আসসালামু আলাইকুম। হ্যালো ইউটিউববাসী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দোয়া রাখি সবাই যেন ভালো থাকেন। আর আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলছি, যদিও বা এই কড়া লকডাউনে হয়তোবা বাইক নিয়ে কোথাও বাইক রাইড করতে পারছি না বা বাইক রাইড নিয়ে কোনো ভিডিও করতে পারছি না। যদিও বা আমাদের শোরুম বন্ধ, তারপরেও একটি বাসায় বাইক থাকাকালীন যে বাইকটি আছে সেটি দিয়ে একটা জিনিস করে দেখার জন্য চেষ্টা করছি। সেই বিষয়টি হচ্ছে, আমরা তো বাইকের মোবিল ড্রেন দিই, যারা বাইক চালাই বা বাইরে হোক বা যেখানে হোক না কেন বা নিজেই হোক, একটি বাইক মোবিল ড্রেন দেওয়া হয়। মোবিল ড্রেন দেওয়ার সময় যে কাজটি আমাদের আরও একটি জরুরি বা কর্তব্য, সেটি আমি একটু বলার চেষ্টা করব। সেটি হচ্ছে, যারা ডিসকভার 25 বাইক চালাচ্ছেন বা পালসার NS বাইক যারা চালান, তাদের জন্য এই জিনিসটি বেশি করে বলবো। কেননা এই জিনিসটি বেশিরভাগই আপনার পালসার NS এবং ডিসকভার 25 বাইকই থাকে। সেই বিষয়টি হচ্ছে, আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে মোবিল ফিল্টার। এটি কিন্তু আপনার মোবিলের সাথে পরিবর্তন করা উচিত। যদিও বা কিলোমিটার ভেদে এই পরিবর্তন করতে হয়, সেটা আমি আজকে জানিয়ে দেবো যে এই জিনিসটা আপনারা কখন বা কোন সময় পরিবর্তন করতে হবে সেই বিষয়টি একটু বলে দেবো। তার আগে আমরা দেখে নেব বাইকটি কীভাবে মোবিল ড্রেন দিচ্ছি এবং এরপরে মোবিলটা থেকে এই মোবিল ফিল্টারটা আমরা কীভাবে পরিবর্তন করবো সেটিও দেখিয়ে দেবো। এর পাশাপাশি আপনারা জানতে পারবেন যে বাইকটির মোবিল কীভাবে বাইকের ড্রেন দিতে হয়। আর আমি আজকে আপনাদেরকে যে জিনিসটি জানাতে চেষ্টা করছি, এই জিনিসটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কেননা এই মোবিল ফিল্টার যদি আপনারা পরিবর্তন না করেন, খুব বেশিভাবে বা খুব বেশি কিলোমিটার যেটুকু মানে যে সময়টাতে ইউজ করতে হয়, সেই সময়ের ওভার যদি ইউজ করার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে ইঞ্জিনের অনেক ধরনের প্রবলেম হতে পারে। ইঞ্জিনের যে যে আপনার লোহার যে গুঁড়ো জাতীয় যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো দিয়ে কিন্তু আপনার ইঞ্জিনের অনেক ধরনের জিনিসের ক্ষয়ক্ষতি হতে পারে। প্লাস ক্লাস প্লেট বা ভাল্ব, এই ধরনের জিনিসগুলোতে আপনার ক্ষয়রোধ হতে পারে বা যে কোনো ধরনের জিনিসগুলো ক্ষয় হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার ইঞ্জিনের সাউন্ডের প্রবলেম হবে, দেখবেন যে ইঞ্জিনের ধোঁয়া বের হচ্ছে এবং সিলিন্ডার ব্লক পিস্টনটা খুব তাড়াতাড়ি চলে যেতে পারে। তো বন্ধুরা, এই বিষয়ে আর বেশি কিছু না বলে সামনে এগিয়ে যাই। আর আজকের এই ভিডিওটি দেখার পর হয়তোবা আমি যতটুকু বুঝতে পারি যে হয়তোবা আপনাদের এই জিনিসটি যদি বাইক থেকে পরিবর্তন করেন সময়ের মধ্যে, তাহলে আপনাদের ইঞ্জিনের যে কিছু প্রবলেম হয়, সাউন্ড যেগুলো আমি বললাম একটু আগে, সেই জিনিসগুলো ইনশাল্লাহ প্রবলেম হবে না। তো আমরা বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তার আগে বলে নিই, আপনারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, যেন আপনাদের পাশে আমি সবসময়ের জন্য আছি বন্ধুরা। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, তো বন্ধুরা চলুন আমরা দেখে নিই আজকে এই ডিসকভার 125 বাইকটিতে, কারণ এটির মধ্যে যে মোবিল ড্রেনটি দিব, সেই মোবিল ড্রেন দেওয়ার পরে আমরা মোবিল ফিল্টারটি চেঞ্জ করার চেষ্টা করব। এখানে আমি যে জায়গাটি দেখাচ্ছি, এখানে কিন্তু মোবিল ফিল্টারটি থাকে। তার আগে আমরা বাইকটিতে মোবিল ড্রেন দিয়ে নিব। এই ক্ষেত্রে পাশাপাশি আমরা দেখতে পারবো যে বাইকটির মোবিল ড্রেন বা যে কোনো মোটরসাইকেলে মোবিল ড্রেন কীভাবে দেওয়া লাগে। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। সর্বপ্রথমে আমরা যে ড্রেন নাটটি আছে, সেই ড্রেন নাটটি আমরা আগে খুলব। এটি খুব সাবধানতার সাথে খুলতে হবে, কেননা এটি বেশি জোরে বা প্রেশার দিলে যে নাটটি জায়গাটি আছে সেই জায়গাটি থ্রেডটি সব ফেটে যেতে পারে। এখানে যে একটি জিনিস দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু মোবিল ফিল্টারই বলা চলে, তবে এটি পরিবর্তন করতে হয় না। এটি জাস্ট আমাদের পেট্রোল দিয়ে যে কোনো জিনিস দিয়ে ওয়াশ করে দিলে আবার ইউজ করা যায়। এটি পরিবর্তন করতে হয় না। আমাদের মোবিলগুলো আগে পড়ছে, মোবিলের ড্রেন এখান থেকে যখন মোবিল পড়ে ক্লিয়ার হয়ে যাবে, দেন আমরা বাইকটির বা ইঞ্জিনের ডান সাইডে যেখানে আমি একটু আগে আপনাদেরকে যে জায়গাটি আছে মোবিল ফিল্টার যেখানে থাকে সেই জায়গাটি দেখিয়েছি, সেখান থেকে আমরা মোবিল ফিল্টারটি বের করব বা ওপেন করব। তো বন্ধুরা, আমি আরও একটি জিনিস বলে দিই। মোবিল ফিল্টারটি ওপেন করার আগে মোবিল যে ড্রেন দিচ্ছি, সেই মোবিল ড্রেন দেওয়ার যে সিস্টেমটি, যেটি এমনিতে মোবিল তো পড়ছেই, পাশাপাশি আমরা চেষ্টা করব বাইকটিকে একটু এপাশ ওপাশ করে হালিয়ে নিতে। সেক্ষেত্রে পুরোপুরিভাবে মোবিল যা আছে টোটালিভাবে পড়ে যাবে। কখনোই চেষ্টা করবেন না বাইকের ইঞ্জিনের মধ্যে যেন আপনারা অকটেন বা পেট্রোল দিয়ে বাইকটিকে মোবিলে ওয়াশ করার জন্য, এই জিনিসটি কখনোই চেষ্টা করবেন না। সেক্ষেত্রে আপনার যে লোহার ঘর্ষণের ফলে যে ফায়ারিং হয়, সেক্ষেত্রে আপনার ভিতরের আগুন ধরে যেতে পারে ভাইজান। আসলে এই জিনিসটি আমি বলতে চাই সবসময়ের জন্য। অনেক মেকানিক কাছে গেলে দেখবেন যে মোবিল ড্রেন দেওয়ার পর তারা পুরো ইঞ্জিনটাকে একটু পরিষ্কারভাবে ক্লিয়ার করার জন্য তারা পেট্রোল বা অকটেন দিয়ে পরিষ্কার করার চেষ্টা করে। এই জিনিসটি আপনারা কখনোই কেউ করার চেষ্টা করবেন না, এবং কেউ যদি করতে চায় তাহলে তাদেরকে করতে দিবেন না। এখন আমাদের মোবিল এখানে ড্রেন দেওয়া কমপ্লিট।
আমাদের ড্রেন নাটটি আমরা খুব ভালোভাবে লাগিয়ে দিলাম, আর যে এটার সাথে যে মোবিল ফিল্টারটি ছিল সেটি ওয়াশ করে এটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমরা পিছন দিকে চলে যাব, যেখানে আপনার মোবিল ফিল্টারটি রয়েছে সেই মোবিল ফিল্টারটি কীভাবে খোলা হয় সেটি আমরা দেখব। তার আগে আমি আরও একটি জিনিস দেখাতে চাচ্ছি। আমি যে মোবিল ফিল্টারটি এখানে ইউজ করব সেই মোবিল ফিল্টারটি আপনার কি অরিজিনাল না ডুপ্লিকেট, এবং এটার পাশাপাশি এটার সাথে আমি কোন মোবিল ইউজ করছি সেটাও আমি আপনাদের দেখাবো। এখানে যে মোবিলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাজাজ GTSI অয়েল, এটির গ্রেড হচ্ছে 20W50। এই মোবিলটি আমাদের বর্তমানে বেশ কয়েকদিন আগে এসেছে, অনেকদিন হয়ে গেছে অবশ্য, তবে এটি আমাদের বাজাজের পরীক্ষাকৃত মোবিল। এই মোবিলটি আপনারা একটু কিলোমিটার বেশি হিসেবে চালাতে পারবেন। মোবিলের বিষয়টা একটু পরে যাচ্ছি, তার আগে দেখে নিই আমার হাতে যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মোবিল ফিল্টারের একটি প্যাকেট। এটাতে গোলাপি স্টিকার দেওয়া আছে। বাজাজের অরিজিনাল যদি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে গোলাপি স্টিকারই হয়, বাইরে কিন্তু আপনারা গোলাপি স্টিকারের অরিজিনাল মাল কিনতে পাবেন না। এটি আপনাকে কিনতে হলে অবশ্যই আমাদের মতো বাজাজ শোরুমে যোগাযোগ করতে হবে। আর এই যে ইঞ্জিনের ভিতরের প্রোডাক্ট আপনারা এই ধরনের অরিজিনাল ছাড়া ডুপ্লিকেট ঢোকালে কিন্তু আপনারা আরও পরিবর্তন পড়ে যাবেন। তো আমরা এটাকে ওপেন করে দেখি এটার ভিতরে যে প্রোডাক্টটি রয়েছে সেটি দেখতে কেমন। এটাকে আমরা ব্লেড দিয়ে কেটে আমরা এখন এটিকে বের করছি, আপনারা দেখলেই এখন বুঝতে পারবেন। এটা হচ্ছে পলিথিনের ভিতরে মোড়ায় দেওয়া আছে যেন জিনিসটি সুরক্ষিত থাকে। এই যে জিনিসটি দেখেন, এটার যে জিনিসটি দেওয়া আছে এটাতে কিন্তু কাগজ জাতীয় জিনিস দিয়ে এটাকে বানানো হয়েছে মোবিল ফিল্টার। এটার যে মেন কাজ হচ্ছে, এটির কাজ হচ্ছে মোবিলের মধ্যে যত ধরনের ময়লা বা যে কোনো ধরনের লোহার গুঁড়ো জাতীয় জিনিসগুলো আছে এগুলোকে ছাঁকে বের করে নিজের কাছে রাখা বা আটকে ধরে রাখা। সেক্ষেত্রে যে জিনিসটি হয়ে থাকে সেটি হচ্ছে আপনারা যতদিন ধরে মোবিলটি ইউজ করছেন ড্রেন দেওয়ার পর থেকে যত ধরনের ময়লা বা ধুলোবলি বা যত ধরনের লোহার গুঁড়ো আছে সেটাকে আটকে রেখে বাকি ইঞ্জিনের যে পার্টসগুলো আছে সেগুলোকে সুরক্ষিত রাখা এটার কিন্তু মেন কাজ। তো বন্ধুরা, এটি যদি আপনারা পরিবর্তন না করেন সময়ের মধ্যে তো আপনাদের ইঞ্জিনের অনেক জিনিসের প্রবলেম হয়ে যাবে। আপনারা আসলে এটা কত কিলোমিটারে পরিবর্তন করবেন সেই জিনিসটিও আমি আপনাদের এখন বলে দিচ্ছি। এই মোবিল ফিল্টারটি আপনারা আমাদের যেটা বাজাজ কোম্পানি থেকে রুলস দেওয়া আছে সেটি হচ্ছে প্রতি 5000 কিলোমিটারে পরিবর্তন করা উচিত। আপনারা যদিও পারেন আগেও চেঞ্জ করতে পারেন, 2-3000 কিলোমিটারে পরিবর্তন করতে পারেন, তবে যত তাড়াতাড়ি চেঞ্জ করা যায় তত বেশি ভালো, সেক্ষেত্রে মোবিলগুলো পরিষ্কার থাকে। তো চলুন বন্ধুরা, আমরা যেটি আগে ছিল লাগানো সেই মোবিল ফিল্টারটি খুলে দেখি এটির কী অবস্থা। আপনারা দেখলেই বুঝতে পারবেন, আপনারা অবাক হয়ে যাবেন ভিতরে আসলে এটি কী অবস্থায় থাকে বা এটা কতটুকু ময়লা নিয়ে থাকে ভিতরে। আসলে এটা পরিবর্তন করা উচিত কিনা না উচিত সেটা আপনারা এখন এই মোবিল ফিল্টারটি দেখলেই বুঝতে পারবেন। এই তো দেখুন, পুরাতন মোবিল ফিল্টারটি বের হয়ে গেছে। এটার অবস্থা দেখুন, এটি কি পরিমাণ কালো হয়ে গেছে। এটা ময়লাগুলো ছাকতে কত পরিমাণ কালো হয়ে গেছে। এটিকে কিন্তু পরিষ্কার বা ওয়াশ করা যায় না, কেননা এটি ধোয়া যাবে না বা কোনো পেট্রোল অকটেন দিয়ে পরিষ্কার করতে পারবেন না আপনারা, কেননা এটি পরিবর্তনযোগ্য, এটি ওয়াশযোগ্য নয়। তো বন্ধুরা, এটার দাম খুব বেশি একটা নয়, এটার দামও আপনার খুব কম, 125 টাকা দাম বর্তমান রেট। আগে মাঝখানে 80 টাকা ছিল, এখন 125 টাকা দাম। এটি পরিবর্তন করে নেওয়াটাই সবথেকে বেটার। আর মেন জিনিস যে আমি মোবিলের কথা আপনাদের বলেছিলাম, যে মোবিলটি আমি এখন এখানে ড্রেন দিচ্ছি সেটি হচ্ছে বাজাজ মোবিল GTSI। এটি আমি যে কিলোমিটার অনুযায়ী কথা বলছিলাম এটা কত কিলোমিটার চালানো যাবে, আমাদের বাজাজ কোম্পানি থেকে যেটি দেওয়া আছে পরীক্ষিত করার পর প্রায় টোটাল 8 মাস এটাকে পরীক্ষা করার পর এটি কিন্তু আমাদের এখানে তারা বা আমাদের বিক্রি করার জন্য তারা পাঠিয়েছে। এর আগে কিন্তু এটি প্রায় টোটাল 8 মাস এটাকে পরীক্ষা করে রাখা হয়েছিল। এটার কিলোমিটার আপনারা চালাতে পারবেন 1500 থেকে 2000 কিলোমিটার পর্যন্ত, তবে 2000 আমরা চালাতে কাউকে বলি না, আমরা এটা চালাতে বলি টোটাল 1500 কিলোমিটার। কেননা অনেকজনে দেখবেন যে চালাইতে গিয়ে 1-150 কিলোমিটার খুব বেশি একটা চালিয়ে ফেলে, সেই ক্ষেত্রে তো তার কিছু করা থাকে না, তো আমরা বলি না। আর 1500 কিলোমিটার চালানোটাই আমাদের বর্তমানে গ্রাহকদের জন্য অনেকটাই অনেক বেশি বলা চলে। তো খুব বেশি একটা না চালানোটাই আমাদের বুদ্ধিমানের কাজ। তো বন্ধুরা, আমরা এখন যে জিনিসটি দেখছি এই মোবিল ফিল্টারটি আমরা এখন এটার ভিতরে লাগিয়ে নিব। এটি লাগিয়ে নিলে এখন আমার ইঞ্জিনের সাউন্ড সহ চেঞ্জ হয়ে যাবে, কেননা এতদিন যেটা লাগানো ছিল এটা অনেক দিন ধরে লাগানো ছিল, এটা পরিবর্তন করা ছিল না, এবং দেখলেন তো কী অবস্থা, সেটার অবস্থা কালো হয়ে গিয়েছিল। এই মোবিল ফিল্টারটি এখন আমরা চেঞ্জ করে লাগিয়ে দিব। তো বন্ধুরা, আমাদের মোবিল ফিল্টারটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মোবিলটি এটাতে ঢেলে দেব, যে মোবিলটি আপনাদের দেখাইছি। তার প্রথমে আমরা এটা মোবিল যে নাটটি আছে উপরে ঢাকনাটি এটি খুলে নিয়েছি। আপনারা একটা মোবিল ঢালার সময় অবশ্যই যেন এরকম ধরনের একটা টোপা ব্যবহার করার চেষ্টা করবেন, নাহলে মোবিল ভালো করে ঢালতে পারবেন না।
তো বন্ধুরা, আমার মোবিলটি ড্রেন দেওয়া হয়ে গেছে। এখন মোবিলটি ঢেলেও কমপ্লিট করলাম। এখন এরপর যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে যে নাটটি আপনারা দেখছেন মোবিল ঢালা দেওয়ার পর, সেই নাটটি আমাদের খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তা না হলে আপনারা বাইকটি যখন স্টার্ট করবেন তখন দেখবেন যে নাটটি খুলে গিয়ে তার উপর দিয়ে মোবিল বের হয়ে যাচ্ছে, কারণ সেই সময় আপনার ইঞ্জিনের পার্টসগুলো খুব স্পিডে ঘুরতে থাকে, সেক্ষেত্রে মোবিলটি ছিটকে বের হয়ে যাবে। সেদিক দিয়েও একটু আপনারা ভালো করে খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আমি আশা করি সবাইকে এই বিষয়টি খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। যদিও বা অনেকজনে বুঝতে পারছেন কিনা না পারছেন জানি না। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব এগুলোর প্রশ্নের উত্তর দিতে, আপনাদের এর মধ্যে সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি আমার একটু ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক প্রেস করে দেবেন। আর আপনারা আরও অন্য কোনো ধরনের ভিডিও যদি দেখতে চান তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই ধরনের ভিডিও উপস্থাপন করার। তো বন্ধুরা, আমি আজকে ভিডিও এখানে শেষ করছি এবং সামনে আপডেট কিছু নিউজ নিয়ে, বাইকের নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।